এটাও হচ্ছে সার্ভিসিং এর, এটাও সার্ভিসিং এর, এটা হচ্ছে ইঞ্জিনিয়ার কাজ চলতেছে, লাস্ট ডেট চলে গেছে এটার। আর এটার হচ্ছে আপনার পিস্টন সিলিন্ডারগুলো চেঞ্জ করার কথা, যে ভিতরের ক্লাস সাইডের অয়েল সিল নষ্ট হয়েছে, যার কারণে রডের অবস্থা খারাপ, পিস্টনের অবস্থাও খারাপ। দেখাই এই যে দুই সাইড দেখেন কতটুকু করে দুই সাইডে গেছে। এটার কারণ হচ্ছে আপনার মোবিল ওঠে নাই, মোবিল পায় না ঠিক মতো। DSXR এটা একটা সার্ভিসিং, এর একটা ট্রেজার, হ্যাঁ ব্লু কালার, সিলভার নাইস। আমি একটা স্যার, হ্যাঁ 2500। আর লোক আর গেছে সব সামনে লোক আর বলি দেখা যাক। এটা খুলছিল, এটা র্যাবিটটা খোলা হয়েছে 45,000 কিলো এটা। আসসালামু আলাইকুম। যারা বাইকের এনথুসিয়াস্ট পারসন আছেন এবং যারা বাইকের ভালো হেলথ পারফরমেন্স চান, তারা সবাই আসতে পারেন এফআই মোটরস উত্তরা। অ্যাড্রেস দিয়ে দেওয়া হচ্ছে, চলে আসবেন। যাদের বাইকের ভালো পারফরমেন্স প্রয়োজন তারা আসতে পারেন। হাউস নাম্বার 69, রোড নাম্বার 13, সেক্টর 14, উত্তরা, ঢাকা। সবাইকে ধন্যবাদ।